আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখতে আছো আমি আছি বান্ডারির রুমে। সকাল থেকে এখনো খাই নাই, সকালে চা খাইছিলাম, তারপরে এখনো কিছু খাই নাই। কখন দেখবো বান্ডারি কি বানাচ্ছে। সকালে বৈকালে 3 টাইম ডাল বানায় খুঁজে, ঠিক আছে। আর বর্তমান কেরালা তামাম মেঘ, বাইরে দেখলে কি করবা, তামাম মেঘ দেখো, সারা দিন বাইরে মেঘ করে তামাম, আমি কি করবা, ভয়ঙ্কর মেঘ করে। যারা কেরালা এই যে এখানে বান্ডারি আছে আর লোকজন আছে। বান্ডারি কি বানাইছো? মাছ বানানি এই যে বান্ডারি বলে মাছ বানাইছে। কয়জন মানুষের রান্না রান্ধো? 30 জন মানুষের বান্ডারি রান্না বাড়া করে। আরো আছে, আরো বান্ডারি আছে। তো আমি ব্যাক ক্যামেরাটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখানোর চেষ্টা করতে আছি। এই দেখতেছো আমার ভাই একজন খাইতে আছে। তো ভাই তার জিজ্ঞেস ভাই সবজি কিরম হয়েছে? বান্ডারি খারাপ বলছে, কারণ এই যে সেই বান্ডারি, তার বান্ডারি আছে, তারা রান্না বাড়া করতেছে। কমে যাও 300 মানুষের রান্না বাড়া এই রুমে হোক, ঠিক আছে। আরও আছে এই রান্না বাড়া, কিছুগুলো মানুষ খায় চলে গেছে, কারণ তামাম মেঘ হচ্ছে। দেখো বাইরে ভয়ঙ্কর মেঘ হচ্ছে, দেখো দেখতে তো পারছো, বাতাস তামাম। আরও এখানে দেখি আমাদের পিলিংয়ের বান্ডারি কি রানছে, আমাদের পিলিংয়ের বান্ডারি দিয়ে ভালো করে দেখাতে পারতেছি না, কারণ লাইট হয়ে গেছে, যে কারেন্ট নাই, ইনভার্টার দিয়ে লাইট চলতে আছে। তো ইনশাল্লাহ কালকে তোমাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। আজকের জন্য এই পর্যন্তই।